আজকে সকাল সকাল পাখিগুলোকে ছাড়ার সাথে সাথেই পাখিগুলোর সাথে যে ঘটনাটি ঘটলো, পাখিগুলো খাঁচা থেকে বের হয়ে কিন্তু একটু উড়াউড়ি করতে চাইছে। এর পরবর্তী সময়ে একটা ভেচ্চুক পাখি পাখিগুলোকে তাড়া করতে শুরু করলো। পাখিগুলো চারদিকে ছুটাছুটি করতে শুরু করলো। এর ফাঁকে ফাঁকে আমি পাখিগুলোকে ডাকার চেষ্টা করছি, যদিও এক আধ দুইটা পাখি আমার কাছে আসছে। তো আমার অরেঞ্জ যে পাখিটা রয়েছে তার পিছু ছাড়তে চাইছে না সেই ভেচ্চুক পাখিটা। তাকে কিন্তু অনেকক্ষণ ধরে তাড়া করছে, আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ তাড়াতাড়ির পরে কিন্তু আমার ক্যামেরার বাইরে চলে গেল। তো কি হলো পরবর্তী ভিডিওতে